रहीम बर्णमाला आदर्श उच्च विद्यालय कलेज करतृक आयोजित अनलाइन क्लासे दशम श्रेणी शिक्षार्थी स्वागतम जानाच्छि। आमी मोहम्मद बुलबुल आहमेद तुम्हारे पदार्थ विज्ञान विषय शिक्षक। आज के आलोचना करब पदार्थ विज्ञान एकादश अध्याय थेके चल विद्युत अध्यायटर। देखो लिखे रखी बर्तनी थेके तुल्यरोध निर्णय एवं बर्तनी तुल्यरोध हिसेब करे तड़ित प्रवाह निर्णय। आमरा किछु सार्किट देखब, सार्किट थेके तुल्यरोध किभाबे निर्णय करते हैं सेटा जानब। गत क्लासे आमी आलोचना करेछिलाम जे तुल्यरोधटा आसले कि तुल्यरोध हलो बर्तनीर एकाधिक रोधेर परिवर्ते एकटि मात्र रोध व्यवहार करले बर्तनीते तड़ित प्रवाह एवं विभव पार्थक्यर जदि कोनो रकम परिवर्तन ना हय ताहले ओई एकटि मात्र रोधके पुरो बर्तनीर तुल्यरोध बलबो। देखि आमरा शिक्षार्थी बंधुरा तुम्हारा देखो तुल्यरोध क्यों निर्णय करते हैं ये अनेक बेसि गुरुत्वपूर्ण विषय। तुल्यरोध जदि तुम हिसाब करते ना पारो ताहले किन्तु सार्किट थेके तुम तड़ित प्रवाह क्यों बेर करते हैं सेटाओ पारबाना, भोल्टेज क्यों निर्णय करते हैं सेटाओ बेर करते पारबाना, एवं ये सार्किट व्यवहार करे जे आमरा कारेंट बिल हिसाब करब सेगुलो पारबाना। ताहले एटा अनेक बेसि गुरुत्वपूर्ण तुल्यरोध। तुल्यरोध निर्णय देखी विभिन्न सार्किट थेके। एकदम सादामाटा एक सार्किट देखी, सहज एक सार्किट। जब रोधगुली सबगुलोय श्रेणीते थाकबे बा एखाने एकटा दिलाम रोध, एटा धरलाम आर वन, एटा आर टू, आर थ्री, एटा आर फोर, एटा हलो आर फाइव। एटार मान दिलाम दुई ओहम, एटा तीन ओहम, एटा तीन ओहम, एटा तीन ओहम, एरपर एटा दिलाम चार ओहम। एखाने 20 भोल्ट आछे, एटा हलो चाबी। कारेंटटा एई पजिटिव थेके नेगेटिवेर दिके कारेंट प्रवाहित होच्छे। सेक्षेत्रे जदि बला हय एई बर्तनीर तुल्य रोध कत, तोमरा एकदम सहजभावे करबा। एटा हलो श्रेणी बर्तनी जेहेतु ताहले एई जे आर एस लिखबा, आर एस समान होच्छे आर ओन प्लस आर टू प्लस आर थ्री प्लस आर फोर प्लस आर फाइव। और जदि रोध थाकतो ताहले आरो आमरा एगुलो सबगुलो जोग करतम। कि करब श्रेणी बर्तनीर क्षेत्रे शुधुमात्र रोधगुलो सबगुलो जोग करे दिलेई तुल्य रोधटा पेये देबो। सेई क्षेत्रे आर ओन एर मानटा कत छिलो दुई ओहम, एखाने तीन ओहम, तीन ओहम प्लस तीन ओहम प्लस चार ओहम, सबगुलो जोग करले पाबो दुई आर तीन पाँच, पाँच तीन आठ, आठ आठ तीन एगारो, एगारो चारे पंद्रह ओहम। पूरा बर्तनी रोडटा कत, पंद्रह ओहम। यही पंद्रह ओहम जदि एकटा रोध व्यवहार करे, यह पंद्रह ओहम मानेर एकटा रोध जदि आमरा यह बर्तनीटी व्यवहार करी ताहले यह बर्तनीर भोल्टेज एवं तड़ित प्रवाहेर कोनोरूप परिवर्तन हबे ना, सेई जन्य यह पंद्रह ओहमटाई हबे पूरा बर्तनीर तुल्यरोध। एरपर धीरे धीरे एकटु कठिने जाब। देखो समान्तराल रोधगुलो, रोधगुलो जदि समान्तराल थाके तखन कि हबे, रोधगुलो जदि समान्तराल थाके तीनटे रोध आमि दिलाम, तीनटे रोध जदि समान्तराले थाके तखन आसले हिसाबटा कि हबे। एटा धरलाम आर ओन, एटा आर टू, एटा आर थ्री। এই আর ওয়ানের মান ধরলাম দুই ওহম, এটা তিন ওহম, এটা অথবা চার ওহম দেয়, এটা চার ওহম, এটা দুই ওহম। এখানে মনে করো 20 ভোল্ট দেওয়া আছে, কারেন্টটা এই পজিটিভ থেকে নেগেটিভের দিকে যাচ্ছে। সেক্ষেত্রে এটা যদি কে হয় চাবি, এটা কে ওয়ান চাবি, এটা কে টু চাবি, অর্থাৎ ভিন্ন ভিন্ন চাবি থাকবে বা সুইচ থাকবে। মনে রাখবো যে সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে যে রোধগুলো যে ব্যবহার করা হয় সেই রোধগুলোর ক্ষেত্রে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে সুইচ থাকবে। এই যে কারেন্ট যখন প্রবাহিত হচ্ছে এই উৎস থেকে কারেন্টটা উৎপন্ন হয়ে এই বিন্দুতে এসে দেখো দুই পথে চলে গেছে, এদিকেও একটা লাইন, এই পাশে আরেকটা লাইন, আবার এই বিন্দুতে এসে কারেন্টটা এদিকেও গেছে আবার এদিকেও গেছে। এই রকম যদি হয় তখন আমরা রোধগুলোকে বলবো সমান্তরালভাবে রোধগুলো সংযুক্ত করা আছে। আর এই ক্ষেত্রে বর্তনী তুল্যরোধ নির্ণয় করার সূত্রটা হলো এই যে ওয়ান বাই আর পি লিখবা, ওয়ান বাই আর পি সমান ওয়ান বাই আর ওয়ান প্লাস ওয়ান বাই আর টু প্লাস ওয়ান বাই আর থ্রি। এরকম করে আরও যদি হয় রোধগুলো যদি আরও সমান্তরাল থাকে তাহলে আমরা আরও লিখবো
প্লাস ডট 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 যতগুলো হয় ততগুলো লিখব এইভাবে। সেক্ষেত্রে আর ওয়ানের মানটা কী আছে, ওয়ান বাই আর ওয়ানের মান আছে 2 ওহম, প্লাস ওয়ান বাই আর টুর মান আছে 4 ওহম, প্লাস ওয়ান বাই আর থ্রির মান আছে 2 ওহম। শিক্ষার্থী বন্ধুরা, এই 2, 4 এবং 4 এগুলোর লসাগু বের করতে হবে। আবার এই লসাগু কত হবে, 2, 4 আর 4-এর লসাগু, 2, 4 আর 2-এর লসাগু হচ্ছে 2 দিয়ে 2 করি, 2 কে 2, 2 1, তার মানে 2 দুগুণে 4, লসাগু কত হবে 4 ওহম। লসাগুটা হলো 4 ওহম লসাগু। তাহলে এই যে 2 দিয়ে যদি 2, 4কে ভাগ করি তাহলে কত আসতেছে 2, সেই 2-এর সাথে আবার 1 গুণ করলে এই 2, প্লাস 4 দিয়ে 4কে ভাগ করলে 1, একের সাথে 1 গুণ করলে 1কেই হয়, প্লাস 2 দিয়ে 2কে 4কে ভাগ করলে 2, আবার 2-এর সাথে 1 গুণ করলে 2, তাহলে উপরে দাঁড়াইতেছে 5 আর নিচে হইতেছে 4 ওহম। এখানে 1/RP-র কিন্তু বলছে সমান্তরালের ক্ষেত্রে পি লিখব, মনে রাখবো যে সমান্তরালের ইংলিশটা হলো প্যারালাল, সেই জন্য পি লিখতে হয়। আর এই যে শ্রেণীর ক্ষেত্রে, শ্রেণীর ক্ষেত্রে ইংলিশটা হলো সিরিজ, সিরিজের ক্ষেত্রে এস লিখতে হয়। তাহলে আর এস দিয়ে কি বুঝবো, শ্রেণী বর্তনীর তুল্য রোধ, আর RP দিয়ে কি বুঝবো, সমান্তরাল বর্তনীর তুল্য রোধ। তাহলে এখানে 1/RP-র মানটা আসলো 5/4 ওহম। কিন্তু এই অবস্থায় রাখলে হবে না, মনে রাখবো যে শুধু RP-র মানটা কত সেটা বের করতে হবে। তাহলে শুধু RP-র মানটা আমরা যদি বের করতে চাই, উপরে যাবে 4 ওহম আর নিচে আসবে 5, অর্থাৎ 4 ওহমকে 5 দ্বারা ভাগ করলে যেটা হবে সেটাই হবে এই বর্তনীটির তুল্য রোধ। 4/5 করলে দাঁড়াবে 0.8 ওহম, অর্থাৎ এই পুরো বর্তনীটির তুল্য রোধ কত হবে 0.8 ওহম। তাহলে আমরা দেখলাম যে একটা শ্রেণী বর্তনীর ক্ষেত্রে তুল্য রোধ বের করে দেখলাম এবং সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে তুল্য রোধ বের করে দেখলাম। এবার প্রশ্ন হলো, যদি শ্রেণী এবং সমান্তরাল দুটোই যদি একই সাথে থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে বর্তনীর তুল্য রোধটা নির্ণয় করব। এবার অন্যরকম একটা সার্কিট দেখি, শ্রেণী এবং সমান্তরাল দুটোই যখন একই সাথে থাকবে, এটা যদি R1 হয়, এটা যদি R2 হয়, এটা ধরো R3, এটা R4, এটা হলো R5, এটা যদি হয় 2 ওহম, এটা যদি হয় 2 ওহম, এটা যদি হয় 3 ওহম, এটা যদি হয় 3 ওহম, এবং এটা যদি হয় 4 ওহম, তাহলে আমরা দেখব যে এই বর্তনী, এবং মনে রাখবো যে পজিটিভ থেকে নেগেটিভের দিকে তীর চিহ্ন দেওয়া বাধ্যতামূলক, কিন্তু এই যে কারেন্ট কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে এটা কিন্তু প্রকাশ অবশ্যই করতে হবে, সেক্ষেত্রে তীর চিহ্নটা তোমরা পজিটিভ থেকে নেগেটিভের দিকে দিবা সবসময়। তাহলে এই যে রোধগুলো আছে, দেখো কারেন্টটা এখান থেকে উৎপন্ন হয়ে R1-এর মধ্য দিয়ে গেছে, R2-র মধ্য দিয়ে গেছে, তারপর এই যে বিন্দুটাতে, এই বিন্দুতে এসে একটা পথ ওদিকে গেল, একটা পথ এদিকে, মানে দুইটা পথ হয়ে গেল। যখন এরকম হবে কোনো তড়িৎ প্রবাহের সময় রোধগুলো যে যদি সাজানো থাকে এইভাবে, অর্থাৎ দুইটা পথে যদি সাজানো থাকে এবং কারেন্ট যদি একটা নির্দিষ্ট বিন্দুতে আলাদা হয়ে আবার নির্দিষ্ট একটা বিন্দুতে যদি মিলিত হয়, এই জায়গায় যতগুলো রোধ আছে সবগুলো রোধ সমান্তরালভাবে আছে বলে তোমাকে মনে করতে হবে। তাহলে একটা নির্দিষ্ট পয়েন্টে এসে বিভক্ত হয়ে আবার যদি একটা বিন্দুতে মিলিত হয় তাহলে এই রোধগুলো কিভাবে আছে, সমান্তরালে আছে। যদিও এই যে R3 এবং R4 এবং R5 এরা সমান্তরালে আছে ঠিক আছে, কিন্তু দেখো R3 এবং R4 এটা কিন্তু একটা পথ, তাহলে এই R3 এবং R4 এরা আবার শ্রেণীতে আছে, এই শ্রেণীতে থাকা রোধগুলোর সাথে R5টা আছে সমান্তরালে। তাহলে সেক্ষেত্রে আমরা আগে এই যে সমান্তরালে সমান্তরালটা কীভাবে আছে এটা বের করে নেব, তারপর সম্পূর্ণ রোধগুলো শ্রেণী করে দিলেই পুরো বর্তনীর তুল্য রোধটা পেয়ে যাব। এই R3 ও R4 কীভাবে আছে, শ্রেণীতে সংযুক্ত অথবা শ্রেণী সমবায়ে সংযুক্ত থাকলেও লিখলেও হবে, কোনো সমস্যা নাই। এই আর এস এর মানটা আসবে কত, R3 প্লাস R4, R3 কত 3 ওহম, R4 হচ্ছে 3 ওহম, তাহলে 3 আর 3 6 ওহম দাঁড়ালো। এই জায়গাটার হিসেবটা আমরা কিন্তু করে ফেললাম,
এটা হলো আরএস পেয়ে গেলাম আরএস এই আরএস এর সাথে আর 5 টা আবার কিভাবে আসে আরএস ও আর 5 এবার আসে সমান্তরালে সমান্তরালে সংযুক্ত সমান্তরাল সংযুক্ত ক্ষেত্রে আমরা জানি যে 1/rp সমান 1/rs প্লাস 1/r5 লিখব 1/rs এর মানটা কত পাইছি 6 ওহম প্লাস 1/ এই যে r5 এর মানটা হলো 4 ওহম তাহলে 4 এবং 6 এর আগে লসাগু করে নেব 4 এবং 6 এর লসাগু কত হবে 2 দিয়ে যদি করি 2 2 গুণে 4 3 2 গুণে 6 তাহলে বিষয়টা কত দাঁড়াইতেছে 3 2 গুণে 6 6 2 গুণে 12 লসাগুটা আসবে 12 ওহম তাহলে 6 দিয়ে এটাকে যদি কাজ করি তাহলে 6 2 গুণে 12 2 2 এর সাথে 1 গুণ করে 2 আবার 3 4 12 3 আর 3 অক্ষে 3 তাহলে এখানে 3 আর 2 যোগ করলে হবে 5 আর নিচে থাকে 12 ওহম সুতরাং আমরা লিখতে পারি যে এই 1/rp এর মানটা কত পেলাম 1/rp এর মানটা পেলাম হচ্ছে উপরে 12 আর নিচে উপরে 5 নিচের 12 ওহম তাহলে সুতরাং শুধু rp এর মানটা কত হবে শুধু rp এর মানটা হবে 12 ওহম কে 5 দিয়ে ভাগ তাহলে হিসাবটা কত আসবে 2.4 ওহম 2.4 ওহম অর্থাৎ এই যে আরএস এবং আর 5 এই দুটোর সমান্তরাল করে আমরা কি পেলাম 2.4 ওহম এই পুরো জায়গাটা আমরা কি পেলাম আরপি অর্থাৎ এই পুরো জায়গাটা কি পেলাম আরপি এই আরপি আর 1 আর 2 এখন কিভাবে আছে এখন এরা আবার সমান্তরালে আছে শ্রেণীতে আছে তাহলে এই তিনটে আমরা আবার শ্রেণী করে দেব তাহলে পুরো বর্তনীর তুল্য রোধটা পেয়ে যাব এখন আর 1 আর 2 ও আরপি কিভাবে আছে শ্রেণীতে সংযুক্ত শ্রেণীতে যদি এরা সংযুক্ত থাকে সেক্ষেত্রে আমরা জানি যে এই আর এস ইকুয়াল কত আর 1 প্লাস আর 2 প্লাস আরপি আর 1 এর মান আমাদের জানা আছে 2 ওহম আর 2 এর মান আছে 2 ওহম আর এটা হচ্ছে 2.4 ওহম তার মানে 2 2 4 আর 2 6 6.4 ওহম পুরো বর্তনীর তুল্য রোধ পেয়ে গেলাম কত 6.4 ওহম এই অবস্থায় যদি বলা হয় যে এটাই যদি হয় তাহলে এই বর্তনীর মধ্য দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হইতেছে সেটা জানতে হবে যদি বলা হয় যে বর্তনীটির মধ্য দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হইতেছে সেটা বের করো সেক্ষেত্রে আমরা জানি যে এই যে আমরা জানি ওহমের সূত্র থেকে ভি ইকুয়াল হলো আই আর এটা আমরা জানি কোন সূত্র থেকে ওহমের সূত্র থেকে তাহলে আই এর মানটা বের করবো কীভাবে ভি ভাগ আর এখানে ভির মানটা দেওয়া আছে কত 20 ভোল্ট আর এই আর এর মানটা কত দেওয়া কিছুক্ষণ আগে আমরা পেয়ে গেছি কত 6.4 ওহম তাহলে এখানে আই এর মানটা বের করবো কীভাবে এই 20 ভোল্টকে ভাগ করবো কত দিয়ে 6.4 ওহম দিয়ে তাহলে যা হবে তাই হিসেবটা দাঁড়াবে 3.125 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহের একক যেহেতু অ্যাম্পিয়ার তাহলে আমরা মনে রাখবো কি আয়ের মানটা হবে 3.125 অ্যাম্পিয়ার শিক্ষার্থী বন্ধুরা তোমরা তাহলে এইভাবে নিজেরা কিছু সার্কিট নিজেরাই তৈরি করবা এবং সেখান থেকে তুল্য রোধ হিসেব করবা এবং তড়িৎ প্রবাহ এইভাবে বের করবা তো আজকে এই পর্যন্তই তোমাদের বাসার কাজ হলো বাড়িতে তোমরা এরকম নিজেরা ছোট ছোট সার্কিট নিজেরাই তৈরি করবা এবং সেখান থেকে তুল্য রোধগুলো বের করবা ঠিক আছে আজকে এই পর্যন্তই সবাই ভালো থেকো আল্লাহ হাফেজ